তো নষ্ট হয়ে গেল এই ঝড় বর্ষায়। কাটা ধান নষ্ট হয়ে গেল, গাছে নষ্ট হয়ে গেল, সব লাম্বা ধানের চাষ বেশি এখানে। তো বিরাট ক্ষতি হয়ে গেল আমাদের এই এলাকায়। আমড়িয়ে টেড়িয়ে ব্যাটে সব প্রচণ্ড ক্ষতি। কত বিঘে চাষ করেছিলেন? আমি 18 বিঘে মতো জমি চাষ করি, 2 ফ্যামিলি। কি হয়েছে এখন? এখন সব ধান মাঠে নষ্ট হয়ে গেছে। কতটা চিন্তায় পড়েছেন? ও চিন্তায় মানে আর এখন আর বিরাট চিন্তা। ইন্ডিয়ান না করিয়া সবাই চাষবাস করা, ব্যাংকেতে লোন টোন নিয়ে। কি নাম আপনার? আমার নাম বিমল কৃষ্ণ মেটিদা। ঋণ না করে চাষবাস করেছিলাম, কিন্তু এই যা সমস্যা আমাদের মারাত্মক ক্ষতি করে গেছে এই ঝড় এবং বৃষ্টিতে। এখন আমরা চিন্তা করে মানে পাচ্ছি না যে কিভাবে কি করব, এই ঋণ পরিশোধ করব কি করে। কত বিঘে চাষ করেছেন? আমার নিজের ব্যক্তিগত 7-8 বিঘে আছে। কি হয়েছে এখন? হয়েছে বলতে ঝড়ে তো পাঠিয়ে দিয়ে গেছে এবং বাড়িয়েও দিয়ে গেছে। যেসব ধানগুলো নাবি ফুলে বেড়াচ্ছে সেগুলো তো একদম শেষ, আর যেগুলো ফুলে বেরিয়েছিল চালুটো হয়েছিল সেগুলো মানে একদম ঝরিয়ে দিয়ে গেছে। কি নাম আপনার? আমার নাম জিতেন্দ্রনাথ মণ্ডল। দেখুন, প্রাকৃতিক বিপর্যয় তো হবেই, এটা তো কারোর হাতের মধ্যে না। তবে যে কৃষকদের ক্ষতি হয়েছে তারা প্রমাণ সহ যদি লিখিত পঞ্চায়েতে জমা দেয়, সেক্ষেত্রে সরকার ওনাদের পাশে অবশ্যই থাকবে। আর যাদের কৃষি বীমা করা আছে, তাদের তো আগেও ওনাদের ক্ষতিগ্রস্ত হলে সাহায্য পেয়েছে, আগামী দিনেও পাবে। সরকার শুধু কৃষক বলে কৃষিদের জন্য না, সবার পাশেই রয়েছে। দুস্থ মানুষের জন্য আমাদের তৃণমূল সরকার সবার পাশেই রয়েছে। তা কৃষকরা যদি কাগজপত্র সঠিকভাবে জমা দেয়, সেটা আমরা ভেরিফিকেশন করে দেখব সঠিক কি বেঠিক। সঠিক হলে সেক্ষেত্রে আমরা বিডিও সাহেবের কাছে জমা দেব। ওখান থেকে সরকারিভাবে যা ব্যবস্থা হবে, ওনাদের পাশে সরকার আছে, থাকবে। আপনার নাম? বেবি ঘোষ। এখন অনেক বড় শ্রী লেদার্স, হাওড়া ময়দান। পুজোর সাজে সাজাতে বিপুল পোশাকের সম্ভারে সেজেছে প্রিন্স। শুটিং, শার্টিং, রেডিমেড পোশাক কিংবা বিভিন্ন ধরনের আপনার পছন্দের শাড়ি মানেই প্রিন্স।
43 GT রোড, ব্যাংক অফ ইন্ডিয়া বিল্ডিং, হাওড়া। মনে রাখবেন, পুজোর কেনাকাটায় 10% ছাড়। প্রিন্স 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 43 GT রোড, ব্যাংক অফ ইন্ডিয়া বিল্ডিং, হাওড়া। আপনি কি জটিল কিছু সমস্যায় ভুগছেন? সমাধান পেতে চান? যোগাযোগ করুন প্রখ্যাত জ্যোতিষ ও তান্ত্রিক মনসারাম ভট্টাচার্যের কন্যা মনসা কন্যার সাথে। প্রখ্যাত জ্যোতিষ ও তান্ত্রিক মনসা কন্যা হাওড়া জানবাড়ি ও হাতিবাগানের নিজস্ব মন্দিরেও বসেন। যোগাযোগ 9830106967 আর 9239655323।